তো সুপ্রিয় দর্শকগণ, এই গরুটি হচ্ছে বাজার থেকে কিনা এবং যিনি বিক্রি করছেন গরুটা বলছেন যে মানে 6 মাসের গাভীন। তো ওনারা বিশ্বাস করে আর কি চেক করেননি। তো আমরা এখনই চেক করে দেখি যে মানে কিরকম ফলাফল আর কি। তো গরুটি অবশ্যই গাভীন আছে। তো বিশেষ করে আপনারা যতই নিজের লোক হোক বা কাছের লোক হোক না কেন, অবশ্যই গরুটি আপনি ক্রয় করবেন, অবশ্যই চেষ্টা করবেন গরুটি চেক করে নেওয়ার জন্য। কারো কথা বিশ্বাস করে নেওয়ার প্রয়োজন নেই, কারণ গরু বিক্রয় এবং ক্রয় এখানে অনেক মিথ্যে কথা বলা হয়। তো একটা গরু আপনার গাভীন হলে কত টাকা হয় আর গাভীন না হলে কত টাকা হয় আপনারা নিজেরাই জানেন। তো 100 টাকা লাগবে এটা কোনো বিষয় নয়, কিন্তু আপনারা অবশ্যই চেক করে গরুটি নেওয়ার চেষ্টা করবেন।